পাকিস্তানে ইফতারের সময় জোড়া আত্মঘাতী বোমা হামলার ঘটনা ঘটেছে। মঙ্গলবার দেশের উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ খাইবার পাখতুনখোয়ায় এ হামলা হয়। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, হামলাকারীরা বিস্ফোরক ভর্তি দুটি গাড়ি নিয়ে জনতার ভিড়ের মধ্যে ঢুকে পড়ে। এ সময় স্থানীয় বাজারে ক্রেতাদের উপচে পড়া ভিড় ছিল। এলাকাটি সেনাদের নিয়ন্ত্রণাধীন। সেখানে থাকা সামরিক স্থাপনায় যাওয়ার চেষ্টা ছিল হামলাকারীদের, কিন্তু ভিড়ের কারণে গাড়ির গতি এগোতে পারেনি। সেনাদের লক্ষ্যবস্তু করার আগেই সেটি বিস্ফোরিত হয়। ফলে 7 শিশু সহ কমপক্ষে 12 জন বেসামরিক লোক নিহত হয়েছেন। স্থানীয় পুলিশ ও উদ্ধারকারী সংস্থা রয়টার্সকে এই তথ্য জানিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক একজন সামরিক কর্মকর্তা জানিয়েছেন, বাসিন্দারা ইফতার করেছিলেন। একই সময়ে স্থানীয় বাজারে ক্রেতাদের ভিড় ছিল। কেউ কিছু বুঝে ওঠার আগেই পরপর দুটি বিস্ফোরণ হয়। ভয়ঙ্কর বিস্ফোরণে ঘটনাস্থলের কাছে একটি মসজিদের ছাদও ভেঙে পড়ে। এই ঘটনায় হতাহতদের হাসপাতালের এক চিকিৎসক জানিয়েছেন, হামলায় 12 জন নিহত এবং 30 জন আহত হয়েছেন। তারা সবাই বেসামরিক নাগরিক। কেউ ধসে পড়া ভবন ও দেওয়ালের নিচে চাপা পড়েছিলেন। হাসপাতালের একটি তালিকা থেকে জানা গেছে, নিহতদের মধ্যে কমপক্ষে 7 জন শিশু রয়েছে। স্থানীয় রেস্কিউ 1122 পরিষেবা জানিয়েছে, তারা ধসে পড়া ভবনের ধ্বংসস্তূপের নিচে আরও হতাহতের সন্ধান করছে।